আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করছি দারুণ মজার ভিন্ন স্বাদে ব্রয়লার মুরগির ঝোল। এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণের একটি মুরগি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং সামান্য জিরে গুঁড়ো, এবং এর সাথে দিয়ে দিব একটা লেবু অর্ধেক করে 4 পিস করে 2 পিস চিপড়ে দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। বাকি লেবুটা আমি পরে রান্নায় ব্যবহার করব। এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা মাংসর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। এবার এটাকে মাখিয়ে নেওয়ার পরে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। সময় না থাকলে 10 মিনিটও রাখা যাবে। মাখানো হয়ে গিয়েছে, এবার এটাকে ভেজে নেব। মুরগিটাকে একটু লালচে করে ভাজবো, উল্টে পাল্টে সুন্দর করে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে সবগুলো মুরগি, আমি ঠিক এইরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব। 3টে তেজপাতা, দারচিনি, এলাচি এবং 2-3টে লং দিয়ে একটু ভেজে নেব। যখন একটা দারুণ ফ্লেভার আসবে তখন এর মধ্যে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রেস্তা টাইপ করে নেব। পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা এখানে আমি অল্প ব্যবহার করলাম, পরে আবার চেক করে লাগলে দিয়ে দেব। মশলাটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করব না, এই তেলেই কষানো যাবে, পানি পরে ব্যবহার করব। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। মশলাটাকে একটু নেড়েচেড়ে নেব, নয়তো পুড়ে যেতে পারে। এবারে এর মধ্যে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 টেবিল চামচ দারচিনি এলাচি গুঁড়ো দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব 2 চা চামচ জিরে গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে আমি যেই 2 টুকরো লেবু আমি রেখেছিলাম, ওই 2 টুকরো লেবু রস করে এর মধ্যে দিয়ে দেব। এতে ব্রয়লার মুরগি অনেক সময় একটা বাজে গন্ধ হয়, রান্নার পরে ওই গন্ধটা থাকবে না, খেতেও দারুণ লাগবে। লেবুর রসটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব। অল্প পানিতে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 10 মিনিট পরে তেলটা উপরে উঠে গেছে, তার মানে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা মাংস এবং 2টো বড় সাইজের আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি, ওটা একসাথে দিয়ে প্রায় 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব।
মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। এবারে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব মাঝারি আঁচে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আরেকটু নেড়ে দেব। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগবে। এর মাঝে আমি একটু কিছুক্ষণ পর পরে হালকাভাবে নেড়ে চেড়ে দেবো, নয়তো নিচে লেগে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেখে দেবো। মাঝে মাঝে একটু অবশ্যই নেড়ে চেড়ে দেবো। প্রায় 30 মিনিট পরে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। হয়ে গেল দারুণ মজার ব্রয়লার মুরগির ঝোল। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং রেসিপিটি ভালো লাগলে আমার শখের রান্না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।